আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ট্রাক্টর বিডি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, বরাবরের মতো আপনাদের ভাই আপনাদের জন্য আরও একটি স্পেশাল ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। আর আজকের গাড়িটা তাদের জন্য যারা সীমিত বাজেটের মধ্যে বড় গাড়ি খুঁজছেন, যে কোনো রকমের কাজবাজ, চাষবাস, ক্যারিং বলেন সব কিছুই কিন্তু অনায়াসে করতে পারবেন। তাদের জন্য স্পেশালি আজকের গাড়িটা সোনালিকা DI-60 RX। এটা 60 হর্স পাওয়ারের গাড়ি, আর বাংলাদেশের প্রেক্ষাপটে কিন্তু 50 হর্স পাওয়ারের গাড়ি দিয়ে কিন্তু যে কোনো রকমের কাজবাজ কিন্তু অনায়াসে করা যায়। আর সেখানে এটা হচ্ছে 60 হর্স পাওয়ারের গাড়ি RX-60। অনেকেই কিন্তু এই গাড়িটা খোঁজাখুঁজি করেন। আর এটা কিন্তু 16 সালের মডেল। গাড়িটার কথা বলতে গেলে 16 সালের মডেল। মালিক পক্ষ ইনফর্ম করেছেন গাড়িটা কিন্তু 5000 ঘন্টা সামথিং চলেছে। আর একেবারে ক্যারিংয়ের গাড়ি, চাষবাস করা হয়নি এই গাড়িটি দিয়ে। আর কম বেশি সকলেই জানেন যে ক্যারিংয়ের গাড়িগুলো কিন্তু চাষের গাড়ির চেয়ে অনেক কোয়ালিটি অনেক ভালো হয়। এটার ইঞ্জিন বলেন, গিয়ারবক্স বলেন, ফুয়েল পাম্প বলেন, সেরকম কোনো রকমের কোনো ধরনের কোনো কাজবাজ করানোর প্রয়োজনই হয় না। ক্যারিংয়ের গাড়িগুলো আসলেই চাষের গাড়িগুলোর চাইতে কিন্তু সত্যি এটার যেই কার্যক্ষমতা অনেক অনেক ভালো হয়। আর গাড়িটা 16 মডেল হওয়া সত্ত্বেও গাড়িটার যে আউটসাইড কন্ডিশন, অরিজিনাল চাকার বিট কন্ডিশন এখনও যা আছে সব কিছুই কিন্তু অরিজিনাল। আর এটার যে বনাট, মাডগার্ড, সিট বনাট সব কিছু আদার্স কন্ডিশনটা একেবারেই টিপটপ কন্ডিশন বলবো। কোথাও কোনো রকমের ক্র্যাচ লাগা, দাগ লাগা, মরিচা, খাওয়া পচা কোনো কিছুই কিন্তু ইনশাআল্লাহ আপনারা লক্ষ্য করতে পারবেন না। চাকার বিট কোয়ালিটি এখনও যা রয়েছে আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু অনায়াসে কিন্তু আরও অবশ্যই কয়েক সিজন কিন্তু অনায়াসে এই গাড়িটার চাকার কন্ডিশন দিয়ে সার্ভিস পেতে পারেন ইনশাআল্লাহ। আর অরিজিনাল চাকা একেবারে 16 সাইজের চাকা হয়, RX-60-এর 16 চাকা হয়। আর গাড়িটা দেখার জন্য অবশ্যই আপনারা লোকেশনে গিয়ে গাড়ি দেখবেন। আপনাদের ভাই আপনাদের জন্য শুধুমাত্র গাড়িগুলোর অবশ্যই খোঁজ দিবে, আপনারা অবশ্যই সেটা যাচাই বাছাই করে নেবেন। আর গাড়িটা দেখার জন্য আপনাদেরকে যেতে হবে রাজশাহী জেলার আশেপাশে গাড়িটা রয়েছে। আপনারা যারা রাজশাহীর আশেপাশে রয়েছেন খুব ইজিলি কিন্তু গাড়িটা দেখে আসতে পারেন। এছাড়া বাংলাদেশের যে কোনো জেলা থেকে অবশ্যই আপনারা গাড়িটা দেখে আসতে পারবেন, কোনো রকমের কোনো সমস্যা হবে না। একেবারেই ছোট দেশ, এক জেলা থেকে আরেক জেলায় গাড়ি চালিয়েও নিয়ে আসা যায়, আর ট্রাকে তো নিয়ে আসা যাবেই যাবে। আর গাড়িটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে মাত্র 5,50,000 টাকা। 5.5 লাখ টাকা চাওয়া হচ্ছে। 16 গাড়ি, 5000 ঘন্টা, 5.5 লাখ টাকা চাওয়া হচ্ছে এখন। তারপরেও কেউ কিছুটা দাম দর করতে চাইলে সেটা অবশ্যই মালিক পক্ষের সাথে আপনারা কথাবার্তা বলতে পারেন। এই ছিল মোটামুটি আজকের ভিডিও। যদি কারো গাড়ির বিজ্ঞাপন দিতে হয় তাহলে উপরের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যদি এই গাড়িটা কেউ কিনতে চান তাহলেও কিন্তু আপনারা অবশ্যই মালিক পক্ষের সাথে কথা বলবেন। কেউ গাড়ি কিনতে চাইলে মালিক পক্ষের সাথে কথা বলবেন, বিজ্ঞাপন দিতে চাইলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এই ছিল মোটামুটি আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার তো মাস্ট করতেই পারেন। আপনাদের জন্য আপনাদের ভাই নিয়মিত গাড়ির ভিডিও আনতেই থাকবে ইনশাল্লাহ। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এগুলো মাস্ট করতেই পারেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।